फ्रेंड्स, वेलकम बैक टू माय यूट्यूब चैनल। आमी मौमिता आबार एकटा नतून वीडियो निये तोमादेर सामने उपस्थित होयेछि। आजके एमन एकटि फेस पैक आमी तोमादेर संगे शेयर करब, जादेर ड्राई स्किन तादेर जन्य तो फ्रुटफुल हबे, आबार जादेर बयस 35 क्रस करे गेछे तादेर जन्य खूब फ्रुटफुल हबे। कारण मेयेरा जखन 35-40 बछर हये जाय तखन आमादेर प्री मेनोपज पिरियड शुरू हये जाय, फले स्किन डल और ड्राई होते थाके, स्किन तार जौलुस हाराते थाके, फाइन लाइन्स रिंकल्स थाबा बसाते शुरू करे। ताई ऐ समय थेके किन्तु आमादेर स्किनेर एक्स्ट्रा केयारेर प्रयोजन। आर ताई ऐ समय थेके जदि आमरा स्किन केयार रेजिमे ऐ फेस पैकटिके राखि, ताहले स्किन हाइड्रेटेड थाकबे, डिपलि मश्चराइज हबे, स्किन टाइट थाकबे, उज्जवल थाकबे एबं फाइन लाइन्स रिंकल्स सहजे आसबे ना, साइंस अफ एजिंग स्लो डाउन हबे। आज के जे फेस पैक आमी तोमादेर संगे शेयर करब तार स्टार इनग्रेडियंट हलो कला। कलार संगे आरो एमन दुटो इनग्रेडियंट आमी मिक्स करब, फले फेस पैकटिर कार्यकारिता बहु गुण बेड़े जाबे। ताई भिडियोटी फुल देखो, कखनोई स्किप करो ना। भालो लागले लाइक करो, कमेंट करो, तोमार फ्रेंड्स और फैमिली संगे शेयर करो। चैनल प्रथम थाकले प्लिज चैनल टीके सबस्क्राइब करे नियो और संगे पाशे बेल आइकन टीके प्रेस करे दियो, फले जखनी आमी वीडियो अपलोड करब तोमादेर काछे संगे संगे नोटिफिकेशन चले जाबे। कारण आमार ई चैनले आमी एरकमी ब्यूटी रिलेटेड, हेल्थ रिलेटेड और प्रोडक्ट रिव्यू संक्रांत वीडियो अपलोड करे थाकी। ताहले चलो आर देरी ना करे वीडियोटी शुरू। बंधुरा, आजके जे फेस पैक बनाबो, आगे बोल्लाम एर स्टार इनग्रेडियंट हलो कला। कारण कलाते थाके विटामिन ए, बी, सी, ई, के, ए पांच रकम विटामिन थाके, प्रचुर पटाशियम एवं मैगनेशियम थाके, विटामिन बी 12 और बी 6 जा आमादेर स्किन के डीपलि हाइड्रेटेड करे, मश्चराइज करे, स्किन के टाइट रखे, फाइन लाइन्स रिंकल्स सहजे आसते देय ना, साइंस अफ एजिंग के स्लो डाउन करे। एते थाके जिंक और लैक्टिन जा आमादेर स्किने जे पिम्पल हय सेई पिम्पल हार जन्य दायी जे बैक्टेरिया ताकेओ ध्वंस करे, फले पिम्पल होते देय ना। एते थाके अमाइनो एसिड जा आमादेर ड्यामेज स्किन के रिपेयर करबार क्षमता राखे। आर एर संगे मिशिये नेब काँचा दूध। इन केस जदि काँचा दूध ना थाके से जायगाय आमरा बॉयल्ड दूध नेब, किन्तु ता जेनो ठंडा हय। कारण दूध न्याचरलि आमादेर स्किन के क्लिन राखे, डेड स्किन सेल के रिमूव करे, माइल्ड एक्सफोलिएटर हिसेबे काज करे, स्किन टोन के लाइट करे, ब्राइट करे, आमादेर स्किने साइंस अफ एजिंग के सहजे आसते देय ना, आर सान टैन केओ किन्तु रिमूव करे। बंधुरा, ए फेस पैकेर थार्ड इनग्रेडियंट हलो हानी। हानीते एंटीसेप्टिक, एंटी बैक्टेरियल प्रपार्टी थाकबार संगे संगे आछे एंटी एजिंग प्रपार्टी, फले आमादेर स्किने प्री मैच्योर साइंस अफ एजिंग के स्लो डाउन करे, स्किन टाइट थाके, फाइन लाइन्स रिंकल्स सहजे आसे ना, स्किनेर इलास्टिसिटी ठीक थाके। एटी स्किनेर एक्ने और ब्रेकआउट्सेर समस्याकेओ किन्तु रिड्यूस करे। एटी स्किन के डीपलि हाइड्रेटेड रखे, मश्चराइज रखे। ताछाड़ा एटी आमादेर स्किन जे पोर्स थाके ताकेओ किन्तु डीपलि क्लिन करे, माइल्ड एक्सफोलिएटर हिसेबेओ काज करे। तो से कारणे एर संगे आमरा मिशिये नेब हानी। এবার আমরা ফেস প্যাকটি তৈরি করব। তো আমি ফেস প্যাক তৈরি করবার জন্য নিয়েছি এরকম হাফ পাকা কলা। কলাটা যেন একটু পাকা হলেই বেটার হয়, তো এরকম আমি একটা পাকা কলা নিয়ে নিয়েছি। আর এর সঙ্গে মেশাবো কাঁচা দুধ। তো খানিকটা কাঁচা দুধ মিশিয়ে নিয়েছি, আর মেশাবো আমি অল্প পরিমাণে হানি। তো এই হানি আমি এর সঙ্গে মিক্স করে নেব। তো যে কোনো ফেস প্যাক লাগানোর আগে কিন্তু আমাদের হাত ও মুখ ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তারপর আমি যেটা বলবো যে স্কিনকে আমরা একটু ওয়েট করব একটু তোয়ালের সাহায্যে, তাতে কি হবে ফেস প্যাক খুব দ্রুত খুব ভালোভাবে আমাদের স্কিনে পেনিট্রেট হবে। তো সে কারণে আমরা আমাদের ফেসকে এভাবে তোয়ালের সাহায্যে একটু ভিজিয়ে নেব, মানে একটু আর্দ্র করে নেব, তাহলে এই ফেস প্যাকের কাজটা কিন্তু খুব ভালোভাবে ওয়ার্ক করবে স্কিনে। এবার যেহেতু আমার হাত পরিষ্কার আছে, আমি এবার এভাবে ম্যাশ করে নেব কলাটা। এমনভাবে ম্যাশ করব যেন খুব
মিহি একটা পেস্ট হয়, ফলে ফেস প্যাকটি ভালো ওয়ার্ক করবে। তো এভাবে আমি খুব সুন্দরভাবে টিপে টিপে কিন্তু একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এবার বন্ধুরা আমি এবার অ্যাপ্লাই করব। খুব হালকা হাতে জেন্টলি চোখের আশপাশেও কিন্তু রিং ফিঙ্গারের সাহায্যে দেব, কারণ ওই চোখের আশপাশে এরিয়াতে কিন্তু ফার্স্ট রিঙ্কলস ফাইন লাইন্স আসে, এই জায়গা দিয়ে ক্রস ফিট আসে, তো সেই জায়গাগুলো কিন্তু আমরা রিং ফিঙ্গারের সাহায্যে এই প্যাকটিকে লাগাবো। রিং ফিঙ্গার দিয়ে এইভাবে এখানে ক্রস ফিট খুব পড়ে, তো এই জায়গাগুলোতে আমরা একটু খুব হালকা হাতে রিং ফিঙ্গারের সাথে যাতে প্রেশার না পড়ে এভাবে প্যাকটি লাগিয়ে নেব। সরি, এবার কপালে একটু সার্কুলার মোশনে হালকা হাতে একটু মাসাজ দেব। এভাবে আমরা আমাদের ফেস প্যাকটি কিন্তু আস্তে আস্তে স্কিনের ভেতর প্যানেট্রেট করবার চেষ্টা করব, যাতে যতটা স্কিনের ভেতরে ওটা যায় ততই ভালো কাজ করবে। তো এভাবে 4-5 সেকেন্ড আমরা হালকা হাতে মাসাজ দেব স্কিনে। আমরা নেক এরিয়াতেও কিন্তু লাগাবো, কারণ নেক এরিয়াতেও স্কিন আস্তে আস্তে যত বয়স বাড়ে লুজ হতে শুরু করে, তাই এখানেও কিন্তু আমরা ফেস প্যাকটি লাগিয়ে নেব। আর এই ফেস প্যাকটি আমরা ফেসে 15-20 মিনিট রাখব। খুব ভালোভাবে আমি লাগিয়ে নিয়েছি ফেস প্যাক। এবার আমি 15-20 মিনিট বাদে আবার ফিরে, বন্ধুরা 20 মিনিট হয়ে গেছে, এবার আমি ফেস প্যাকটি ফেস থেকে রিমুভ করে নিচ্ছি। তো প্রথমে ভেজা তোয়ালে একটু জলের মধ্যে, আমি রুম টেম্পারেচারে থাকা জলের মধ্যে ডুবিয়ে নিলাম। এবার আস্তে আস্তে আমি এভাবে রিমুভ করে নেব। প্রথমে একটু ওয়েট করে নেব, একটু ভিজিয়ে নেব প্যাকটিকে, যাতে আমার তুলতে সুবিধে হয়। এবার একটা সাইড থেকে শুরু করব এভাবে। দেখো বন্ধুরা কেমন গ্লো এসেছে। দেখতেই পাচ্ছ ডিফারেন্সটা। তো যেটা বললাম আর কি, যাদের স্কিন খুব ড্রাই তাদের জন্য তো ফ্রুটফুল হবেই, আর যাদের বয়স 35 ক্রস করে গেছে তারা কিন্তু তাদের স্কিন কেয়ার রেজিমে এই প্যাকটিকে অবশ্যই রেখো, তাহলে স্কিন টাইট থাকবে, সাইন্স অফ এজিং সহজে তো আসবেই না, আর স্কিনের জৌলুস আসবে, ডালনেস ড্রাইনেস দূর হয়ে গিয়ে স্কিন ডিপলি হাইড্রেটেড থাকবে এবং ময়শ্চারাইজ থাকবে। তাই স্কিনকে যদি গ্লোয়িং করতে চাও, স্কিনের এজ যদি 10-20 বছর কমিয়ে দিতে চাও, তাহলে কিন্তু স্কিন কেয়ার রেজিমে এই ফেস প্যাকটিকে রাখতেই হবে। তাই ভিডিওটি কেমন লাগলো জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো তোমার বন্ধু ও ফ্রেন্ডসদের সঙ্গে। চ্যানেলে প্রথম থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশের বেল আইকনটিকেও প্রেস করে দিও। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। টেক কেয়ার।